গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা সকলে কেমন আছো? নিশ্চয় ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো হিমানিস কুকিং ব্লগ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে। তো এই যে দেখো আমার দুটো ব্যাগ বড় বড়। তো ছেলের আবার একটা আছে, তো ছেলেরটা নিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর গাড়ির জন্য এখানে আমরা ওয়েট করে আছি, তো এখনই হয়তো গাড়ি আসবে। তো চলো, তো গাড়িতে উঠে পড়েছি। আর দেখো তোমরাও একটু এই যে গ্রামের পরিবেশটা অনুভব করো। তো বাসে উঠতে পারিনি, তো একটা কার এইদিকে আসছিল, তো কারটাকে বললাম যে যাবে নাকি, তো বললো যে ঠিক আছে ওঠো যাবো। তো সেই জন্য কারটাতে উঠে পড়লাম। তো চলো তোমরাও একটু এই গ্রামের পরিবেশটা উপভোগ করো। গাড়ির থেকে নেমে পড়লাম এখনই, আর উঠলাম একটা টোটোতে। টোটোটা আমাদের বাড়ির সামনে গিয়ে নামিয়ে দেবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, একটু পরেই গিয়ে নামবো। তো ফ্রেন্ডস, আমরা এখন বাড়িতে চলে আসলাম, গ্রামের বাড়িতে আমাদেরই। তো টোটো থেকে নামলাম, দেখতেই বললে। তো চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাড়িতে ঢুকে পড়লাম। আর এই যে দেখো আমার সুন্দর একটা গাছ হয়েছে। গাছ বলতে পাতাগুলো খুব সুন্দর, এটা আম গাছ। আর আমার ছেলে খুব খুশি হয়েছে। তো এই বাড়িতে আমাদের থাকে শুধু দেওর আর আমার যা আর দেওরের একটা মেয়ে। আর আমাদের ঘরটা বন্ধই থাকে। তো আমি যখনই আসি, এসে আবার আমাকে এই ঘরটা পরিষ্কার করতে লাগে, তারপর ঢুকতে লাগে। তো তাই এখন পরিষ্কার করতেছি ঠিকঠাকভাবে। তো চলো পরিষ্কার করার পর তারপর স্নান করব। তো আমার দুটো বারান্দা, তো এটা হচ্ছে পিছনের বারান্দা, আর আগে যেটা করলাম সেটা হচ্ছে সামনের বারান্দা। তো দেখো আমাকে ছেলেও হেল্প করতেছে একটু। তো চলো এগুলো কাজ করে তারপর স্নান করব। আর ছেলেদেরও স্নান হয়ে গেছে। তো বন্ধুরা, স্নান হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ কাপড় টাপড় শুকোতে দেবো। ঝাড়ু হাতে নিয়ে যাচ্ছি, কারণ কি ঝাড়ুটা ধুয়ে নিলাম একটু, অনেকক্ষণ থেকে ঝাড়ু টাড়ু দিলাম। তো সেজন্য ঘর টরগুলো একটু ঝেড়ে নিলাম, একটু নোংরা হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা এখন খেতে বসেছি। তো যা রান্না করছে হচ্ছে ডাল, পাতাকপি সবজি, শাক, আর হচ্ছে আলু ভাজা, ঠিক আছে? তো চলো এগুলো দিয়ে আগে খেয়ে নেই, খাওয়া দাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানো, অনেকটা কাজ করলাম, প্রায় হচ্ছে 2 ঘন্টার মতো কাজ টাজ করে স্নান করে এখন খেতে। তো হাই বন্ধুরা, তো এখন আমার খাওয়া দাওয়া শেষ। তো গ্রামে এসে অনেক কাজ করলাম ঘরের, কারণ কি আমরা এই ঘরটায় যে ঘরটায় থাকি, তো সেটা ঘর বন্ধ থাকে। তো সেই জন্য অনেক নোংরা জমে যায়। তো আমরা যখনই আসি, আসার পর আগে পরিষ্কার করতে হয়, করে তারপরে ঘরে ঢুকতে হয়, তারপর জিনিসপত্র রাখতে হয়, ঠিক আছে? তো এসেই কাজে লেগে পড়েছি। তো কাজগুলো শেষ হলো, জাস্ট খাওয়া দাওয়া করে একটু বসলাম। তো বসলাম সেজন্য একটু ভাবতেছি না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট করব, রেস্ট করে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাত্রিবেলা।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন হচ্ছে যাচ্ছি একটু মানে ঘুম থেকে উঠলাম এখনই, তো উঠে এখন যাচ্ছি হচ্ছে একটু পাশে আমার মামা শ্বশুরের বাড়ি, তো মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি এখন। ঠিক আছে, তো বন্ধুরা চলো যেতে যেতে কিছু কথা বলি। তো এই যে দেখো আমাদের গ্রামের পরিবেশটার কিন্তু আলাদাই একটা ভালো লাগা। তো সবাই যেরকম মানে গ্রামে থাকে আমাদেরও মানে সেরকমই আমাদের এক সময় জীবনটা ছিল, সবাই গ্রামে ছিলাম। মানে এখন একটু শহরে গিয়ে তারপরে একটু অন্যরকম একটু মানে আলাদা একটা ফিল আসে। তো সেজন্যই আর কি আগেও ভালো লাগতো যে গ্রামের একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা নীরবতা, কত সুন্দর চারিদিকে মানুষ। তো বাইরে বেরোলেই ওর সঙ্গে কথা, কোথায় কি এটা সেটা সব কিছু বিষয় নিয়ে কথা হয়। কিন্তু শহরে তোমরা একটা জিনিসই লক্ষ্য করবে, কিন্তু মানুষের ব্যস্ততা শেষ হয় না। সবাই যতই মানে তাদের ধন সম্পদ সব কিছুই থাক, কিন্তু তবু কেউ কাউকে সময় দিতে পারে না। কিন্তু গ্রামে সেটা না, গ্রামে মানুষ মানুষের মধ্যে মিশে থাকে সব সময়। তো আমরাও সেরকমই মানে গ্রামের প্রতি একটা মিশে আছি। আমাদের মানে ভালো লাগাটা মানে মনে হয় আমরা যতদিন না মরে যাব ততদিন আমাদের এটা থেকেই যাবে। কিন্তু শহরে থাকলে অনেক সময় বিরক্তি ভাব এসে যায়, কিন্তু গ্রামে থাকলে অনেকটাই মানে শান্তি উপভোগটা আসে। যেটাই হোক একটু মানে একটু সময় হলেও মানে এখন হয়তো খারাপ লাগছে, কিন্তু পরক্ষণে দুটো লোকের সঙ্গে কথা বলে ভালো লাগে। কিন্তু শহরে তা না, শহরে যদি মন খারাপ হয়ে থাকে কেউ কারো বাড়িতে যাবে না। এটাই মানে একটা জিনিস খুব খারাপ লাগে। তো আমার এই জিনিসটাই মানে আমি গ্রামে আসলে ফিল করি বারবার। শহরে কেউ কারো দিকে তাকায় না, কে কি করলো কে কি না করলো কোনো মানে কেউ কারো খোঁজ নেয় না। তো কীরকম একটা মানে মনে হয় তখন যে ইস কোথায় এসে আছি। গ্রামে হলেও হয়তো কেউ জিজ্ঞাসা করতো কী হয়েছে রে, কি হয়েছে না হয়েছে, মানে এরকম মানে। তো যাই হোক, তো বাচ্চাদের জন্য মানে থাকতেই হয়। এখন কি করব, সমাজের সঙ্গে তো মিশতে হবে। তো যাই হোক দুটোই আমরা উপভোগ করি। সেই জন্য আমার অনেক সময় মানে মানে ভালো লাগে আসতে। তো আমি এখন মানে একটু আগে আসলাম হচ্ছে মামা শ্বশুরের বাড়ি থেকে, কারণ কি ওখানে অনেকক্ষণ ছিলাম আর সন্ধ্যাও হয়ে গেছে, তো একটু সন্ধ্যা সন্ধ্যার সময়ই চলে আসলাম। তো এসে বাড়িতে একটু বসে আছি আর এদিকে মানে ছেলের বইগুলো একটু দেখতেছি, মানে কী কী পড়া বই, একটা বই নিয়ে এসেছি, তো সেগুলো একটু দেখতেছি। ঠিক আছে, তো ছোট ছেলে খেয়ে নিয়েছে হচ্ছে দুধ আর হচ্ছে চকোস নিয়ে এসেছি, তো সেটা খেয়েছে। আর বড় ছেলেও মানে ওই দিকেই আছে, এখনো আসেনি। ঠিক আছে, তো চলো তারপর দেখি রাত্রের খাবার কী হয়, তো তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদিকে রাত্রের জন্য যা রান্না বসিয়ে দিয়েছিল, তো ভাতের মধ্যে আলু সিদ্ধ ডিম সিদ্ধ এগুলো দিয়ে দিয়েছিল। তো আমি বললাম যে ঠিক আছে দে আমি রান্না করি। তো এদিকে উনানের সামনে বসে রান্নাগুলো করলাম, ডিম আলুর তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। তো এদিকে আবার আমার দেওর কয়েকটা মাত্র মাছ নিয়ে আসলো পুকুর থেকে। রাত্রেবেলা একটা জাল ফেলা ছিল, তো সেটি একটু তুলে কয়েকটা শুধু মাছ নিয়ে আসলো। তো দেখো কয়েকটা শুধু মানে ডারকা পুঁটি এগুলো মাছ, তো এইটাকে একটু নুন হলুদ দিয়ে পেঁয়াজ দিয়ে মানে ভাজা করে নেব। তো এরকমই মানে অনেক কিছুর অভাব থাকে, অনেক কিছুরই আবার ভালো লাগাও থাকে। তো দেখো হঠাৎ করে আবার কয়েকটা শুধু মাছ নিয়ে আসলো, তো ওই কয়েকটাকে আমি আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু বেশি করে ভাজা করে নিলাম। তো দেখো সেটাও একটা কত সুন্দর মানে আনন্দের ব্যাপার যে সে গিয়ে ভাবলো যে দেখি মাছটা উঠেছে নাকি পুকুরে গিয়ে। তো খুব ভালোই লাগতেছে। তো ভালো লাগতেছে বলতে কি আমার বরাবরই ভালো লাগে যদি মানে সবাই ভালোভাবে চলার চেষ্টা করে, সব কিছুই ভালো লাগে।
তো এদিকে দিয়েছি ছেলেদেরকে খেতে। আমার ছেলে দেখো খুব সুন্দর করে খাচ্ছে। আর আমি ছেলেদেরকে সবসময় এটাই শেখাই যে পরিবারের লোকদের সঙ্গে ভালো থাকতে, তারা যেভাবে চলে সেরকম করে চলতে। আবার মানে আদার্স পরিবারের যেরকম পরিবেশের যে লোকজন আছে তাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে। তো গ্রামে আসলে আমি সেগুলো জিনিস শেখাই সবসময়, কে কী হবে, কে কী কাকে কী বলতে হবে। তো শহরে ওরা যেহেতু থাকে সেগুলো জিনিস অনেক সময় জানে না, তো আমি আবার তাদেরকে সেগুলো জিনিস মানে শিখিয়ে দিই ভালোভাবে। তো ওরা শোনে, অনেক সময় বড় ছেলে আমার শেখার চেষ্টা করে। তো এটাই খুব ভালো লাগে, যাতে আমার ছেলেরা বড় হয়ে মানে গ্রামের দিকে তাদেরও একটা ভালো লাগা থাকে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো আজকের মতো গুড নাইট।